আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের তলে। একদিন এক মেঘ বালিকা প্রশ্ন করলো কৌতূহলে, এই ছেলেটা নাম কি রে তোর? আমি বললাম ফুসমন্ত। মেঘ বালিকা রেগে আগুন, মিথ্যে কথা, নাম কি অমন হয় কখনো? আমি বললাম নিশ্চয় হয়, আগে আমার গল্প শোনো। সে বলল শুনবো না যা, সেই তো রানী সেই তো রাজা, সেই তো একই ঢাল তলোয়ার, সেই তো একই রাজার কুমার পক্ষী রাজে, শুনবো না সব বাজে। আমি বললাম তোমার জন্য নতুন করে লিখবো তবে। সে বলল সত্যি লিখবি? বেশ তাহলে মস্ত করে লিখতে হবে, মনে থাকবে, লিখে কিন্তু আমায় দিবি। আমি বললাম তোমার জন্য, তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী। গহন স্বপন সঞ্চারিণী, মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরি বারে করি অকার, মায়াবন বিহারিণী, থাক থাক নিজ মনে দূরে তে, শুধু বা শরীর সুরেতে, থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বা শরীর সুরেতে, পরশ করিব প্রাণ মন কারণ, মায়াবন বিহার, মায়াবন বিহারিণী। লিখতে লিখতে লেখা যখন সবে মাত্র দু চার পাতা, হঠাৎ তখন ভূত চাপলো আমার মাথায়। খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে, গিয়েই দেখি চেনা মুখ তো একটিও নেই এতল্লাটে। একজনকে মনে হলো ওরই মধ্যে অন্য রকম, এগিয়ে গিয়ে বলি তাকে, তুমি কি সেই মেঘ বালিকা, তুমি কি সেই? সে বলেছে মনে তো নেই, আমারও সব মনে তো নেই। আমি বললাম তুমি আমায় লেখার কথা বলেছিলে। সে বলল সঙ্গে আছে, ভাসিয়ে দাও গায়ের ছিলে, আর হ্যাঁ শোনো, এখন আমি মেঘ নই আর, সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায়। বলেই হঠাৎ এক পশলায় চুল থেকে নখ আমায় পুরো ভিজিয়ে দিয়ে, অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে, মিলিয়ে গেল খরস্রোতায়, মিলিয়ে গেল দূরে কোথায়, দূরে দূরে, বৃষ্টি বলে ডাকে আমায়, বৃষ্টি বলে ডাকে আমায়, আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম ভিজে একসা কাপড় জামায়, গাছের তলায় বসে রইলাম, বৃষ্টি নাকি মেঘের জন্য? দেখেছো কি তাকে ওই নীল নদীর ধারে, দেখেছো কি তাকে ওই নীল নদীর ধারে, বৃষ্টি পায়ে পায়ে কার কি যেন কি নাই, জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুতে। এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল, তাতে মন খারাপের কি হয়েছে, যাও ফিরে যাও লেখো আবার, এখন পুরো বর্ষা চলছে, তাই আমরা সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত, তুমিও যাও মন দাওকে তোমার কাছে, বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে। এক পৃথিবী লিখবো আমি, এক পৃথিবী লিখবো বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম, ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে, সঙ্গে শুধু কাগজ কলম, একাই থাকবো, একাই দুটো ফুটিয়ে খাবো, দু এক মুঠো ধুলো বালি যখন যারা আসবে মনে তাদের লিখবো, লিখেই যাব। এক পৃথিবী একশো রকম স্বপ্ন দেখার, সাধ্য থাকবে যেরূপ কথার, সেরূপ কথা আমার একার,
আলে পড়ালো খালি হা মন, জাগে না জাগে না সারারা মন, আলে পড়ালো খালি হা মন, জাগে না জাগে না সারারা, জেগে থাকে ঘুম পাহাড়ের মন কেমন আলো, দূর দেশে ফিকে হওয়ারা ডাক পাঠালো মন রে, ঘুমের গোপনে তোমাকে আবার ডাকলাম, এ হে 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 এ হে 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 এহে হে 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 এহে হে হে ঘর গুজে দিন লিখতে লিখতে, ঘর গুজে রাত লিখতে লিখতে, মুছেছে দিন মুছেছে রাত, যখন আমার লেখবার হাত অসার হল, মনে পড়ল সাল কি তারিখ বছর কি মাস, সেসব এসব আর ধরিনি, লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখব বলে একটা খাতাও শেষ করিনি, সঙ্গে সঙ্গে ছমছমিয়ে বৃষ্টি এলো খাতার উপর, আজীবনের লেখার উপর বৃষ্টি এলো এই অরণ্যে, বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত, এ গাছ ও গাছ উঠছে পাখি বলছে পাখি, এই অরণ্যে কবির জন্যে আমরা থাকি বলছে ওরা, কবির জন্যে আমরা কোথাও আমরা কোথাও আমরা কোথাও হার মানিনি, কবি তখন কুটির থেকে তাকিয়ে আছে অনেক দূরে, বনের পরে মাঠের পরে নদীর পরে, সেই যেখানে সারা জীবন বৃষ্টি পরে বৃষ্টি পরে, সেই যেখানে কেউ যায়নি কেউ যায় না কোনোদিনই, আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশের সেই ঝর্ণা তলায়, এদিক ওদিক ছুটে বেড়ায় সোনায় মোরা মেঘ ভরিনি, কিশোর বেলা সেই ভরিনি। ঢেকে রাখে যেমন কুসুম পাপড়ির আব ডালে ফসলের ঘুম, ঢেকে রাখে যেমন কুসুম পাপড়ির আব ডালে ফসলের ঘুম, তেমনি তোমার নিবিড় চলা তেমনি তোমার বেড়ে চলা, মরমের মূল পথ ধরে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয়ে জুড়ে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি।